ঠিক আছে আইতাছি আমি, বাটা আইতাম আর লিমার সাথে দেয়া করলাম বলে এখন আচ্ছা আইতাছি। ঠিক আছে শালার মোবাইল করার সময় পাইলো না, হানলে মার সাথে দেয়া করলাম বলে। তুই তো দেখি লিমার পিছনে ঘোরাঘুরি করিস। আমি লিমার পিছনে ঘোরাঘুরি করি না, আমি সামনে দিয়ে শিকার করি। আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমি একবার যাকে নিশানা করি আমি তার দিকে ছুটে যাই, মাগার এদিক সেদিক তাকাই না। এই শিমুল তুই তো মেয়ে দেখলে কুকুরের মতো ঘোরাঘুরি করিস, খবরদার আর কোনদিন না দেখি তুই লিমার পিছন দিয়ে ঘোরাঘুরি করতেছিস। আমি জানি এক সময় লিমার সাথে তোর ভালো সম্পর্ক ছিল, ভালো প্রেম ছিল, অনেক ভালোবাসা ছিল, ছোট্ট একটি কথার কারণে তোর সাথে সম্পর্কটা ছিন্ন হয়ে যায়। আমি লিমার পিছনে আবার ঘোরাঘুরি করবো, পারলে ফিরে আসবি। এই শিমুল কথা কম কাজ বেশি, আজকের পর থেকে তোকে যে আমি লিমার পিছনে ছুটে যেতে ঘুরতে আমি না দেখি, নয়তো তোর খুব খারাপ হবে, কিন্তু খুব খারাপ হবে। ওই তুই কি খারাপ করবি রে আমার, আমি তো ওর জন্য আগেই নষ্ট হয়ে গেছি, এখন ওরে নষ্ট কর বাপ। এই শিমুল তোরে এরকম থাবা দিমু না, আজীবন বড় এ থাবার মাপ খুঁজে পাবি না। উজ্জ্বল কবিরের থাবা, রয়্যাল বেঙ্গল টাইগারের থাবা, একই রকম, কথাটা মনে থাকে যেন। উজ্জ্বল কবির তুই আর কোনোদিন আমাকে মিটি বাক্য শোনাইতে আসবি না, তাহলে গেলাম বড় দিমু। ছোট্ট একটা কথা বলেছিস সেই কথার কারণে তোর সাথে সম্পর্কটা ছিন্ন করে দিয়েছে। লিমার সামনে পিছনে যাবে না যতদিন পর্যন্ত এ রয়্যাল বেঙ্গলের টাইগারের থাবা না খাবে, ততদিন পর্যন্ত তোর শিক্ষা হবে না। শুন, আজকের পর থেকে লিমার সাথে কোনো কথা বলবে না, ওর পিছন দিকে সামনে দিকে যাবে না। উজ্জ্বল কবিরের থাবা, রয়্যাল বেঙ্গল টাইগারের থাবা। তোকে আমি দেখে নেবো, লিমাকেও আমি দেখে নেবো, তাহলে টাকা।